হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। বাইরে বৃষ্টি, তেমন বৃষ্টির দিনে এইরকম একটা সুন্দর ইলিশ পোলাওয়ের রেসিপি যদি সামনে থাকে, তখন ব্যাপারটা কেমন হয়? ঠিক সত্যি। আর আজকে এই ইলিশ পোলাওয়ের রেসিপিটা নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, প্লিজ লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি। তো আমি এখানে ইলিশ মাছটা প্রথমে নিয়ে নিয়েছি এবং খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। ইলিশ মাছ কাটার ক্ষেত্রে আমি খুবই সতর্ক এবং ইলিশ মাছ সবারই মোটামুটি প্রিয় একটি মাছ। ইলিশ মাছ সবাই পছন্দ করে। আমার খুবই পছন্দের ইলিশ ভাজার সাথে ভাত, অথবা ইলিশ ভাজার সাথে খিচুড়ি, অথবা ইলিশ পোলাও, এই ধরনের রেসিপিগুলো আমি খুবই পছন্দ করি। এছাড়াও সর্ষে ইলিশ কিংবা ইলিশ পাতুরি, এই রেসিপিগুলো আমার মোটামুটি ভালো লাগে ভীষণ। তো আজকে ইলিশটা খুব বেশি বড় ছিল না, ছোট সাইজের একটা ইলিশ ছিল। তো হঠাৎ করে ইলিশের পোলাও খেতে ইচ্ছে করছিল, তাই চলে আসলাম এবং শুরু করে দিলাম। তো যাই হোক, আপনাদের আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে। তো অলরেডি আমার ইলিশ মাছটা কাটা হয়ে গেছে। আমি এই পর্যায়ে ইলিশটা ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে তারপর আমি পেঁয়াজ কেটে নিব এবং অন্যান্য মশলাগুলো রেডি করে নিব। আম ইলিশ মাছে অ্যাকচুয়ালি আমি খুব বেশি মশলা ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। কারণ ইলিশে অনেক বেশি মশলা ব্যবহার করলে ইলিশে অরিজিনাল স্বাদ এবং গন্ধটা থাকে না। তো এইজন্য আমি খুবই অল্প কিছু উপকরণে আজকে ইলিশ পোলাওটা রান্না করব। আর আমি ইলিশ পোলাওয়ের ভেতরে রসুন ব্যবহার করি না, শুধু আদা ব্যবহার করব। তাই আদা বেটে নিলাম এবং ইলিশ মাছটা লবণ এবং হলুদ দিয়ে সুন্দরভাবে মেখে নিলাম। এই পর্যায়ে আমি ইলিশ মাছটা আম ভালোভাবে মেরিনেট করে রাখবো ১০ মিনিটের জন্য। ১০ মিনিট পর মেরিনেট করা ইলিশ মাছটা আমি গরম কড়াইয়ে ভেজে নেব। তো চুলাতে আমি কড়াইটা বসিয়ে দিলাম এবং তেল গরম হলে আমি মাছটা দিয়ে দিব। ইলিশ মাছটা খুব বেশি ভাজবো না, হালকা ভাজা ভাজা হলেই আমি নামিয়ে ফেলবো। আর ইলিশে আজকে কোনো গ্রেভি হচ্ছে না, সরাসরি ভাজা ইলিশটাই আমি পোলাওয়ে দিয়ে দিব এবং সেটা দিয়ে আমি কিছুক্ষণ দম দিয়ে আমি আমার ইলিশ পোলাওটা আজকে রেডি করে ফেলবো। তো মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এক পার্ট হয়ে গেছে, আমি আরেক পার্ট উল্টে দিচ্ছি ওই পার্টটা যেন সুন্দরভাবে ভাজা হয়। আর ইলিশ যে যেভাবেই ভাজুন না কেন সেভাবেই স্বাদ। হালকা ভাজলেও ভালো লাগে কিংবা একটু ডিপ ফ্রাই করলেও ভালো লাগে। তো এই পর্যায়ে আমি চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি এবং সেটাতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করছি এবং এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছু গরম মশলা। গরম মশলা দেওয়া হয়ে গেছে, আমি ভালোভাবে নাড়াচাড়া করছি। ভালোভাবে নাড়াচাড়া করে আমার বিড়ালটা মাছের গন্ধ পেলেই হচ্ছে একদম রান্নাঘর ছাড়ে না। তো চু তেলটাতে আমি আ চাউলটা দিয়ে দিচ্ছি। চাউলটা ভালোভাবে ভেজে নিলাম। ভেজে আমি সরাসরি এখানে গরম পানি দিয়ে দিব। আমি গরম পানি ব্যবহার করি কারণ গরম পানিটা দিলে চাউলটা খুব সুন্দর হয়, একদম ঝরঝরা থাকে। এবং আমি সবসময় পোলাওয়ে দুধ ব্যবহার করি। তো এই পর্যায়ে আমি এটাতে দুধ ব্যবহার করব, দুধ দিয়ে দিব। তো দুধ দিলে পোলাওটা সত্যিই ভীষণ ঝরঝরে হয় এবং খুব সুন্দর হয় কালারটা। একদম সাদা কালার হয়। তো সবকিছু আমার দেওয়া হয়ে গেছে। কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্রেগরেন্স আসে। এজন্য আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো আমার পোলাওটা আমি দমে বসিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত দমে হচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি এবং পাশে আমি মাছগুলো রেখে দিয়েছি। একটু কিছুক্ষণের মধ্যেই আমি হচ্ছে মাছগুলো দিয়ে দেব। মাছটা দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ পর নামিয়ে ফেলবো। বিড়ালেরা আজকে আমাকে খুবই জ্বালাতন করছে ইলিশ পোলাওয়ের গন্ধ পেয়ে। তো ফাইনালি আমার ইলিশ পোলাওটা এই পর্যায়ে এসেছে এবং ভীষণ সুন্দর হয়েছিল। আশা করছি আপনারা সবাই পছন্দ করবেন আমার ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। এই হচ্ছে আমার ইলিশ পোলাওয়ের আজকে ফাইনাল লুক।